আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার গাঁদা ফুল গাছ, মাশাআল্লাহ কতগুলো ফুল ফুটেছে। একটা গাছ কিন্তু ডাল উপরের দিকে গেছে, উপরের দিকেও আরও 5-6টা ফুটেছে। মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে। রক্তগাঁদা ফুল গাছ। যে আমার চ্যানেলটা যেখান থেকে দেখেন না কেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।